পানি খুঁজছ? জীবনের পানি খাওয়া মা, কোনোদিন পানি খুঁজবি না। জীবনটা নষ্ট করে দিচ্ছে আমার। এই নাও, তোমার জন্য পানি আনছি, পানিটা খেয়ে নাও। না মা, আমি এখন পানি খাবো না, আপনি রেখে দেন, আমি পরে খাবো। না না, খেয়ে নাও, তুমি অসুস্থ। না না মা, আপনি রেখে দেন, আমি পরে খাবো। না খাইলে আর কি করা? এটা লই আর পারতাছি না। পানিটা খাইলেও তো এটা আমার জীবনটা নষ্ট করে দিতেছে। টাকা পয়সা সব এটার তলে খরচ হইতাছে। আমার আর এটা ভাল লাগে না। কইছি সৎ মায়ের লগে লগে থাকতাম না, তারপরেও আমার সাথে রাখবো রে। বৃষ্টি, মা পানি আনার সময় তুমি এমন করছো কেন? না আপু, তেমন কিছু না, খাওনাই ভালো হয়েছে। আম্মু কি তাহলে পানির সাথে কিছু মিশাইছে? নাহলে বৃষ্টি আমার সাথে এমন করলো কেন? না না, আম্মু এমন করতে পারে না। কি ফারিয়া, শরীরটা কেমন আছে তোমার? আব্বু তুমি আসছো? হ্যাঁ, আগের থেকে একটু ভালো আছি। তোমার আম্মু কোথায়? রান্না করে। এই কি করো? আজকে যে গরম লাগছে, এক গ্লাস পানি দাও তো, পানি খামু। আচ্ছা গিয়ে বসো, আমি পানি আনতেছি। এই নাও পানি। বৃষ্টি স্কুলে যাও নাই? না বাবা, তোমার সাথে কিছু কথা আছে। কি কথা বাবা? বাইরে আসো। বের হচ্ছে আসো। আপু, আমু না পানির মধ্যে কি যেন মিশাইছিল আপুরে খাওয়ানোর জন্য। কি বলে এগুলা? তুমি নিজের চোখে দেখছো? হ্যাঁ আপু, আমি দেখছি। আমি না থাকলে আপু পানিটা খেয়ে নিত। কি বলো এগুলা তুমি? তানিশা, তানিশা এদিকে আসো। কি হয়েছে? চাচাচ্ছ কেন? তোমার রুমে আসো তো। কি হয়েছে? ডাকতেছো কেন? তুমি যা করতেছো খুব খারাপ করতেছো। কেন, আমি আবার কি করলাম? কি করো না সেটা বলো আমাকে। দেখো, এর মা মারা গেছে ছোট ছোট কালা। এটা দেখাশোনার জন্য তোমার আনছি। তুমি যদি এগুলা করো, এগুলা কি কাজ নাকি? হ্যাঁ, আমার কানে তো সবই আসে। বৃষ্টি তোমার ফ্যাটের থেকে হয়েছে, এই কারণে বৃষ্টি তোমার মেয়ে। আর এটা কি তোমার মেয়ে মেয়ে না? দেখো, তুমি চাইলে সংসারটা অনেক সুন্দর করে সাজাতে পারো, আবার তুমি চাইলে একবার ধ্বংস করে দিয়ে দিতে পারো। দেখো, আমার ভুল হয়ে গেছে, আমি এতদিন বুঝছি না। তুমি আমাকে সুন্দর করে বোঝানোর জন্য ধন্যবাদ। আমি আর এরকম কোনোদিন করবো না। তুমি এবারের মতো আমাকে মাফ করে দাও। আর ফারিয়াকে এই বিষয়ে কোনো কিছু জানায় না। ভালোবাসা যদি হারায়, ঘরটা আর ঘর থাকে না। একজন মা যখন মায়া ভুলে যায়, তখন শিশুর চোখে পৃথিবীটাই অন্ধকার লাগে। মনে রেখো, রক্তের সম্পর্ক নয়, মমতার বন্ধনই মানুষকে মানুষ রাখে। ভালোবাসাই একমাত্র ওষুধ, যা ঘৃণাকেও বদলে দিতে পারে আশীর্বাদে।